একটা ঘন জঙ্গলে থাকত এক দুষ্টু বাদর আর এক শান্ত পাখি। বাদরটা সারা দিন লাফালাফি করত, গাছের ডাল ভেঙে ফল ছিঁড়ে খেত, আর পাখিটা প্রতিদিন ভোরে উঠে সুর করে গান গাইত। একদিন প্রচণ্ড ঝড় এলো, পাখির বাসা ভেঙে পড়ল। সে ভিজে কাঁপতে কাঁপতে একটা গাছের নিচে বসে পড়ল। বাদরটা গাছের ডালে বসে হেসে বলল, উড়তে পারো, কিন্তু একটা বাসা শক্ত করে বানাতে পারলে না। পাখিটা শান্তভাবে বলল, আমি বাসা বানাই ভালোবাসা দিয়ে, তুমি হাত থাকা সত্ত্বেও হৃদয় দিয়ে কিছু বানাতে পারো না। এই কথা শুনে বাঁদর লজ্জা পেল। সে নিজের পাতার ছাউনি ভেঙে পাখিটাকে আশ্রয় দিল। সেই দিন থেকে বাঁদর শিখল, ক্ষমতা থাকলেই বড় হওয়া যায় না, দয়া থাকলেই মানুষ হওয়া যায়। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাইডে যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটি টিক করে রাখুন। নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।